কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে আর ফুলকপিটা যেটা আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাকে আমি একটু ভেজে নেব। দেখুন আমি কীভাবে ভাজছি, এটাকে আমি বেশি ভাজবো না, 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে আমি তুলে নেব। এবার আমি এই কড়াইতেই আবার তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আমি যখন ভাজবো গ্যাসের আগুনটা একটু মিডিয়াম করে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। আবার আমি এই কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে এতে আমি 2টো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর 1 চামচ জিরে দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেব। এই সময় গ্যাসের আগুনটা একটু কমিয়ে রাখতে হবে। আমি 2টো পেঁয়াজ স্লাইস করে এইভাবে কেটে নিয়েছি, এই পেঁয়াজটা এতে দিয়ে দেবো। এটা যখন ব্রাউন কালার এসে যাবে তারপরে আমি এতে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এতে আমি দিয়ে দেবো। তারপরে এতে আমি 1 চামচ হলুদ, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়ে এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেবো এইভাবে। এবার আমি এতে একটা টমেটো এইভাবে কুচিয়ে রেখেছিলাম আর মটরশুঁটি 1 বাটি দিয়ে এভাবে একটু ভালো করে কষিয়ে নেবো আমি এটাকে। আর অল্প পরিমাণে এতে চিনি দেবো এতে আমি, তাহলে কালারটা খুব ভালো আসবে আপনার। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি এই আলু আর ফুলকপিটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে আবার এটাকে দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব। আর এতে আমি অ্যাড করবো একটু ধনে পাতা এইভাবে আমি কেটে রেখেছিলাম, এটাকে আমি দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে আমার পরিমাণ মতন জল দিয়েছি, এতে আমি 1 বাটি মতন জল দিয়েছি। নুনটা একবার চেক করে দেখলাম, এতে একটু আমি নুন অ্যাড করবো। আগে একটু নুন দিয়েছিলাম মশলাতে, পরেও আমি একটু নুন অ্যাড করেছি। এবার আমি এটাকে 5 মিনিট মতন আমি ঢেকে রাখবো। 5 মিনিট বাদে দেখি জিনিসটি কেমন হয়েছে। জিনিসটি ঠিকঠাকই হয়েছে। এবার আমি দেখি আলু সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে 1 চামচ মতন গরম মশলা ব্যবহার করব। আপনারা ঘিও দিতে পারেন এতে, তাহলে খুবই ভালো লাগবে। আমার রান্নাটি হয়ে গেছে এবং সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার বানাবেন, খুবই ভালো লাগবে। আর একটু ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।